মাহি নদী কোথায় পতিত হয়? অপশান বি খাম্বাদ উপসাগরে। বিশ্ব মানবাধিকার দিবস কোন দিন পালিত হয়? অপশান ডি 10ই ডিসেম্বর। বিখ্যাত সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? অপশান বি গুজরাট। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি দুধ উৎপাদন করে? অপশান সি উত্তরপ্রদেশ। কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে কম? অপশান ডি শনি। আমলকিতে কোন ভিটামিন থাকে? অপশান সি ভিটামিন সি। সাগরে হিমপ্রপাত দেখা যায়? অপশান সি আটলান্টিক মহাসাগর। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।